কন্ট্রোলে বাইরে আমার কাছে ইয়ে না থাকলে গোপর থাকলে বেশি যাবে তো করতে এসছি ভাই সেটা যেন তোর নিয়ে আনলো না আমি দাঁড়িয়ে ওই দেখ না ওই দেখ আমার জিনিস চুরি যাবে আরে আমি আছি না ও ওই দেখ লাশ জিনা লাশ পরে আছে ভাই বড় ঢোকা আলু ওই ওই দেখ যে ডোরি পরে আছে না